আজ আমরা পড়ব ওয়াইল্ড অ্যানিম্যালস মানে জংলি জন্তু। টাইগার, টাইগার মানে বাঘ। লায়ন, লায়ন মানে সিংহ। ফক্স, ফক্স মানে খ্যাঁকশিয়াল। উলফ, উলফ মানে নেকড়ে। চিতা মানে চিতা। হিপ্পোপটেমাস মানে জলহস্তী। রাইনোসেরস মানে গন্ডার। জ্যাগুয়ার মানে জাগুয়ার। ডিয়ার, ডিয়ার মানে হরিণ। লেপার্ড, লেপার্ড মানে চিতা। জ্যাকেল, জ্যাকেল মানে শেয়াল। জিরাফ, জিরাফ মানে জিরাফ। হায়না, হায়না মানে হায়না। জেব্রা, জেব্রা মানে জেব্রা। গরিলা মানে গরিলা। স্ট্যাগ মানে 12 শিঙ্গা। ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু মানে কাঙ্গারু। মঙ্গুস মানে বেজি। পান্ডা মানে পান্ডা। শিম্পাঞ্জি মানে শিম্পাঞ্জি। থ্যাংকস ফর ওয়াচিং। প্লিজ লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার।